আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা যে কোনো স্ক্রিন রেকর্ড অথবা অন্য যে কোনো ভিডিওর নয়েজ কিভাবে ক্যাপকাট দিয়ে রিমুভ করবেন সেই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপসটিতে চলে আসবেন। তো অ্যাপসটিতে আসার পরে এখানে আপনারা নিউ প্রজেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে আপনারা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাডে ক্লিক করে দিলাম। অ্যাডে ক্লিক করে দিলে ভিডিওটা অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনারা নিচেই ভিডিওর লেয়ারটা দেখতে পারবেন। তো এই লেয়ারের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচেই আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এইগুলো আপনারা ডান দিক থেকে বাম দিকে সরিয়ে নিয়ে আসবেন এবং একদম শেষে চলে আসবেন। চলে আসার পরে আনলিঙ্ক বিটস এটার পাশে আপনারা পেয়ে যাবেন রিডিউস নয়েজ নামে একটা অপশন। তো এইটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন রিডিউস নয়েজ, এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন। তো এটা বাম দিকে থাকবে, আপনারা এটার উপরে ক্লিক করলে এটা ডান দিকে সরে যাবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই দিকে সরে গিয়েছে, ডান দিকে সরে গিয়েছে। তারপরে আপনারা নিচে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এইটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই টিক চিহ্নের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে আপনাদের ভিডিওতে যে নয়েজগুলো থাকবে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা ক্যাপকাট অ্যাপসটি ব্যবহার করে যে কোনো ভিডিওর নয়েজটা রিমুভ করে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই।